যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো ব্রিক ফ্ল্যাট সলিং। ভবন নির্মাণ কাজে ফাউন্ডেশনের নিচে যে ব্রিক ফ্ল্যাট সলিং করে থাকি এই বিষয়টা নিয়ে আজকে আলাপ করব। আসলে ব্রিক ফ্ল্যাট সলিংটা কি এটা আগে আমাদেরকে জানতে হবে। কোন কাজটাকে ব্রিক ফ্ল্যাট সলিং বলে? বেসিক্যালি brick flood swelling is laying of brick on top the earth or sand bed. বেসিক্যালি ব্রিকের 5 ইঞ্চি বা 10 ইঞ্চি যে অংশটা এই অংশটা বেডে থাকবে। ফ্ল্যাট সলিং এর 3 ইঞ্চি ব্রিকের হোয়াইট। আমি রাউন্ড ফিগারে বলছি, আপনারা কনফিউজ হবেন না। ব্রিক ফ্ল্যাট সলিং করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? যেই অংশে ব্রিক ফ্ল্যাট সলিং করবে সেই অংশে কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশনটা কিভাবে করব? পানি দিব, পানি ছিটাই দিব এবং আমরা হ্যান্ড র্যামার দিয়ে করতে পারি। ভালো মতো কম্প্যাকশন করার পরে সারফেসটা লেবেল করব। সারফেসটা লেবেল করার পরে আমরা ব্রিক ফ্ল্যাট সলিংটা করব। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ব্রিকের ফ্রগ মার্ক যেটা লেখা থাকে যে অংশে, সেই অংশটা অবশ্যই আমরা উপরের দিকে দিব। আমরা ফ্ল্যাট সলিংটা যখন ইটগুলো বসাবো, আমরা কিভাবে বসাবো? আমরা ইংলিশ বন্ডে আমরা এটা বসাবো। ইংলিশ বন্ডে একটার পর একটা জয়েন্ট গুলো একই লাইন বরাবর থাকবে, এটা খেয়াল করতে হবে। এবং মাঝের যে গ্যাপ অংশটা থাকবে, সামান্য যে গ্যাপ অংশটা থাকবে, এটা আমরা স্যান্ড ফিলিং করে দিব। স্যান্ড দিয়ে গ্যাপটা ফিল করে দিব আমরা। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আমার স্যান্ডটা যেন মিনিমাম 0.5 FM হয়। এবং এখানে স্যান্ড দেওয়ার পরে এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে পানি দিলে দেখা যাবে যে স্যান্ডটা ফ্লাশ হয়ে যাবে। ফাইনালি আমরা চেক করব যে এটা লংগিটিউডানালি অ্যান্ড ট্রান্সভার্সলি ঠিক আছে কিনা, লেভেল ঠিক আছে কিনা, এটা আমরা ফাইনালি চেক করব। এভাবে আমরা ভবনের যে অংশে ব্রিক ফ্ল্যাট সলিং আমাদের প্রয়োজন হবে, আমরা এই প্রসেসটা ফলো করব। এতে আমাদের কাজের গুণগত মান ভালো হবে, কাজটা সুন্দর হবে। ধন্যবাদ।